নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন গ্রো উইথ গ্রিন। এটি আমার এবছরের লাগানো কিছু রেড লিলির বাল্ব। এখন বর্ষাকাল চলছে, রেড লিলির সিজন। এই যে গাছগুলি দেখছেন, এগুলি আমি আগের বছর 8 থেকে 9 মাস আগে 10টি বাল্ব লাগিয়েছিলাম, 4টি ভ্যারাইটির বাল্ব। আজকে আমি ভিডিওতে দেখাবো এই 10টি বাল্ব আমার কীরকম গ্রো করেছে এবং কটি বাল্বে মাল্টিপ্লাই হয়েছে সেটি দেখার জন্য এটিকে আমি রিপোর্টিং করব। বন্ধুরা, আমি প্যাকেট থেকে গাছটি বের করেছি, এখন বাল্বগুলিকে সব আলাদা করব। আর একটি কারণ হলো, আমি এই 4টি ভ্যারাইটি বাল্বগুলো আলাদা আলাদা করে রিপোর্টিং করব। এখন রেন লিলি এক জায়গায় একটি পটে একটি কালারই বেশি ভালো লাগে, তাই আমি এই বাল্বগুলোকে আলাদা করে সেপারেট করব। আমি টোটাল 10টি বাল্ব লাগিয়েছিলাম, তো দেখি কটি বাল্বে পরিণত হয়েছে। বন্ধুরা, এখানে মাটি হিসাবে আমি নিয়েছিলাম 50% স্যান্ড, 30% মাটি এবং 20% ভার্মি কম্পোস্ট। এই দিয়ে আমি মাটি দেখুন, মাটি এখনও কি ঝুরঝুরে। বর্ষাকাল চলছে, সব সময় বৃষ্টি, তাও মাটি কত ঝুরঝুরে রয়েছে, হাত দিলেই ভেঙে চলে আসছে। এরকম ধরনের মাটি যে কোনো বাল্ব জাতীয় গাছে জন্য খুবই ভালো। আপনারা চাইলে শুধু বালি এবং ভার্মি কম্পোস্ট দিয়েও বসিয়ে দেখতে পারেন। আমি তো খুব ভালো রেজাল্ট পেয়েছি। আমি যেই নতুন রেন লিলিগুলি লাগিয়েছি সেগুলো সেরকমভাবেই লাগিয়েছি, বালির ভাগ বেশি। রেন লিলি সারা বছর বেশি যত্ন নেওয়ার দরকার পড়ে না, অযত্নেই ভালো ফুল দেয়। আমি এখন দেখতে পাচ্ছি আমার যেই সিঙ্গেল বাল্বগুলো ছিল সেগুলো অনেক গাছে একসাথে নাই করে একটি ব্রাঞ্চে 10 থেকে 12টি বাল্ব অ্যাটাচ হয়েছে, অর্থাৎ নতুন গ্রো করেছে একটি টিউবার থেকেই। বন্ধুরা, আপনারাও যদি রেন লিলি লাগিয়ে থাকেন, যারা প্রথমবার লাগিয়েছেন তারা বুঝতেই পাচ্ছেন যে একটি বাল্ব লাগালে 8 থেকে 9 মাসের মধ্যে তার তিন ডবল বাল্ব আপনারা পেয়ে যাবেন। দেখুন, এগুলোকে আমি আলাদা করছি না, এগুলোকে আমি দেখুন একটির সাথে প্রচুর বাল্ব আছে, এগুলোকে আলাদা করলে এখন প্রবলেম হতে পারে, তাই আমি এরকম পাপসগুলো একসাথে করেই আবার রিপোর্টিং করব। এই হলুদ ভ্যারাইটিতে বেশি বাল্ব হয়নি, কিন্তু বাদবাকি যে 3টি ভ্যারাইটি ছিল প্রত্যেকটিতে প্রচুর বাল্ব হয়েছে। দেখুন সাইডে একটির সাথে আর একটি কীরকম অ্যাটাচ হয়েছে, এগুলো সিঙ্গেল বাল্ব ছিল। এগুলোকে আমি এখন 4টি ভিন্ন ধরনের পটে লাগাবো। এগুলো হোয়াইট ভ্যারাইটি, দেখুন একটি বাল্বের থেকে কত বাল্ব হয়েছে। আমি 5টি লাগিয়েছিলাম, এখন এক একটি ব্রাঞ্চে 10টির ওপরে বাল্ব হয়েছে। খুবই ফাস্ট এরা মাল্টিপ্লাই হয়। ফুল সানলাইট এদের খুব পছন্দ, 8 থেকে 9 ঘন্টার মর্নিং সানলাইট অবশ্যই এদের দেবেন, তাতে ভালো ফুল হবে। বন্ধুরা, রেন লিলির খাওয়ার হিসাবে আমি বর্ষার আগে সুফলা 10-26 দিয়েছিলাম, তাতেই ভালো ফ্লাওয়ারিং হয়েছিল। আপনারা চাইলে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো এসবও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বর্ষাকালে জৈব সার কম ইউজ করাই ভালো। আমি এখন এই গাছগুলোকে আবার পটিং করে দেবো, কোনো কাটাই ছাঁটাই করব না, যেরকম আছে সেইভাবেই গ্রো ব্যাগে পটিং করে দেবো। তাহলে আপনারা বুঝতেই পারছেন একটি বাল্ব থেকে আপনারা 8 থেকে 9 মাসের মধ্যে কত বাল্ব পেতে পারেন। দেখুন মাটি একদম ঝুরঝুরে মাটি, এর সাথে আমি এখন অল্প করে ভার্মি কম্পোস্ট মিশিয়ে আবার এই গাছগুলোকে রিপোর্টিং করে দেবো।
গাছগুলোকে আমি রিপোর্টিং করে দিয়েছি। এদের প্রত্যেকটিকে আলাদা আলাদা পটে দেখুন, হোয়াইট ভ্যারাইটি যেগুলো সেগুলোই সব থেকে মাল্টিপ্লাই হয়েছে। তারপরে পিঙ্ক এবং লাইট পিঙ্ক, ইয়েলোটা সেরকমভাবে মাল্টিপ্লাই হয়নি। আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে।